ফ্রিজ কিনলে গাড়ি পেতে পারেন। ওকে, তাই একদম ধামাকা প্রাইজে কিন্তু আজকে পাবেন। ধামাকার ডিসকাউন্ট হলো আমাদের সর্বোচ্চ 20% ডিসকাউন্ট, যেটা এখন বাংলাদেশে কেউ দিচ্ছে না। সর্বোচ্চ বিল আসবে 150 টাকা, 100 থেকে 150 টাকা সর্বোচ্চ বিল। কেউ চায় সারা বাংলাদেশ পাইকারি নিতে পারে, আমাদের থেকে পাইকারি নিতে পারে। অনেক প্রবাসী ভাই আছে যারা এই প্রোডাক্টগুলি অনেক চয়েস করে, তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 3 বছর রোড ওয়ারেন্টি, 4 বছর স্ক্র্যাচ পাস ওয়ারেন্টি, 5 ইয়ার্স আপনার সার্ভিস ফ্রি। উপরে ডিপ আর নিচে নরমাল 50-50। আচ্ছা, এটা ডিজিটাল ডিসপ্লে দেখাইছিলাম, এটা হলো 50-50। এটা ডিপো লাইট আছে, নরমাল লাইট আছে। এটা ডিপো লাইট, হ্যাঁ ডিপো লাইট আছে, নরমাল লাইট আছে, 50-50। নতুন ধরেন একদম নতুন বিয়ে করছে, তাদের যদি এটা ফ্রিজ করতে চান তাদের জন্য অফারগুলি। যত ফ্রিজ দেখাইছি আমি, কোনোতে ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনোতে ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে একদম। এখানে লেখা দেখেন। হে গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি আপনাদেরকে দেখাবো মার্চেল ব্র্যান্ডের ফ্রিজ। যারা আসলে আপনারা জানেন যে সামনে যেহেতু ঈদ চলে আসছে, অনেকেই ফ্রিজ কিনবেন। ডিপ ফ্রিজ এবং ভার্টিক্যাল যে ফ্রিজগুলো আপনারা যারা নিতে চান, একদম ধামাকা প্রাইজে কিন্তু আজকে পাবেন। যারা ফ্রিজ কিনতে চান ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আজকে আমরা আসছি যেখান থেকে, এটা হচ্ছে আপন ইলেকট্রনিক্স। আপন ইলেকট্রনিক্স ধলপুর কমিউনিটি সেন্টারের পাশে। আর যে ফ্রিজগুলো দেখতে পাচ্ছেন, এই ফ্রিজগুলোর মধ্যে কিন্তু রয়েছে 15%, 20% পর্যন্ত ধামাকা ডিসকাউন্ট। আর ফ্রিজ কিনলে আপনি গাড়ি পুরস্কার পাওয়ার কিন্তু একটা বিরাট সুযোগ আছে। আপনি ফ্রিজ কিনবেন, গাড়ি নেবেন, ঈদে যাবেন গাড়ি নিয়ে বাড়ি, ঠিক আছে। চমৎকার সব ডিসকাউন্টে ফ্রিজগুলো নিতে পারবেন। হোম ডেলিভারি রয়েছে ফ্রি, মানে ডেলিভারি যারা নিতে চান অবশ্যই ঢাকার বাইরে তারাও কিন্তু ফ্রি পাবেন, আবার ঢাকার মধ্যে যারা আছেন ডেলিভারি ফ্রি পাবেন। তো পুরোটা সময় আমাদের সঙ্গে থাকবেন। কি কি ফ্রিজ আজকে রাখা আছে, ডাবল ডোর থেকে শুরু করে একদম সিঙ্গেল ডোর, আমরা সব ধরনের ফ্রিজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। দারুণ দারুণ সব ফ্রিজ, গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি আছে না আছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। আর এই ফ্রিজগুলোতে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার ইনস্টল করা আছে, আলাদা করে আপনার ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না। ওকে, তো আশা করি পুরোটা সময় আমাদের সঙ্গে থাকবেন, ফ্রিজগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন না কথা না বলে শুরু করা যাক আজকে ভিডিও। ওকে, তো আজকে আবারও চলে আসলাম আপন ইলেকট্রনিক্সে এবং দেখেন কত কত ফ্রিজ, মানে হিউজ। দেখেন কত কত ফ্রিজ, মানে আপনার পছন্দের সব ফ্রিজগুলো এখানে রয়েছে, ছোট থেকে বড় বিভিন্ন ধরনের ফ্রিজগুলো আছে। এবং আমরা আজকে দেখাবো মার্সেল ব্র্যান্ডের ফ্রিজ। মার্সেল ব্র্যান্ডের ফ্রিজ নিয়ে কথা বলবো। হ্যাঁ, তো আমরা জানি যে মার্সেল কিন্তু বাংলাদেশের একটা কি ভাই পপুলার একটা ব্র্যান্ড, পপুলার ব্র্যান্ড। এন্ড এটা হলো আপনার ওয়ালটন গ্রুপেরই ব্র্যান্ড। হ্যাঁ, ওয়ালটন গ্রুপেরই, মানে ওয়ালটন কিন্তু আসলে মার্সেল এক্সপোর্ট কোয়ালিটি একটা ব্র্যান্ড। ইয়েস, ওকে। তো আজকে আমরা দেখাবো সব মার্সেল ব্র্যান্ডের ফ্রিজগুলো। আমাদের সঙ্গে আপন ভাই আছেন। আপন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আসসালাম, কেমন আছেন? সকল গ্রাহকরে এবং ভিউয়ারদের আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই অনেক অনেক ভালো আছি। আচ্ছা, আজকে আমরা ডিপ ফ্রিজ এবং হচ্ছে ডিপ ফ্রিজ, নন ফুড ফ্রিজ, ফ্রস্ট ফ্রিজ, সব ফ্রিজ নিয়ে কথা বলবো। এই সামনে যেহেতু ঈদ নিয়ে বিশাল অফার ডিসকাউন্ট নিয়ে আমরা হাজির। ওকে, তো ধামাকা কি ডিসকাউন্ট? ধামাকার ডিসকাউন্ট হলো আমাদের সর্বোচ্চ 20% ডিসকাউন্ট, যেটা এখন বাংলাদেশে কেউ দিচ্ছে না। তাই? হ্যাঁ, সর্বোচ্চ 20% ডিসকাউন্ট দিচ্ছি। ওকে, সর্বোচ্চ 20% ডিসকাউন্ট। আর আমাদের বিজনেস কি খবর থাকবে? সর্বোচ্চ 20% ডিসকাউন্ট, সর্বনিম্ন 15% ডিসকাউন্ট। তারপরে আপনার মার্সেল প্রত্যেকটা ফ্রির সাথে আপনার ক্যাশ কার্ড, মানে রেজিস্ট্রেশন অফার। যত ইউটিউব ভিডিও দেখবেন কেউ কিন্তু এই অফার দিচ্ছে না, রেজিস্ট্রেশন অফার। ওকে, এবার ঈদে যাবো গাড়ি নিয়ে বাড়ি, ফ্রিজ কিনলে গাড়ি পেতে পারেন। ওকে, তাই? ফ্রিজ কিনলে গাড়ি পেতে পারেন। গাড়ি কিন্তু কপালে যদি লাগে যায় তাহলে গাড়ি নিয়ে বাড়ি যাবেন। ইয়েস, হ্যাঁ, এই অফার থাকবে। এবং ঢাকা সিটি ক্যাশ অন ডেলিভারি, ফ্রি ডেলিভারি, ঢাকার বাইরেও ফ্রি ডেলিভারি এবং ডেলিভারি চার্জযুক্ত সব অফার থাকবে। আচ্ছা, মানে সারা বাংলা ডেলিভারি ফ্রিও আছে। ওকে, সুন্দর। তাহলে আমরা শুরু করি। ধামাকা কোন দিক থেকে শুরু করবো? আমার সর্বপ্রথম হট প্রোডাক্টগুলি, যেগুলি আচ্ছা ডিজিটাল ডিসপ্লে হট প্রোডাক্ট। ওকে, ডিজিটাল ডিসপ্লে হট প্রোডাক্ট। আমাদের ডিজিটাল ডিসপ্লে 380, 348, 341, তারপরে 312, 307, সবগুলো ডিজিটাল ডিসপ্লে হট কেক প্রোডাক্ট। এগুলো নিয়ে আমরা কথা বলবো আগে। ওকে, হ্যাঁ, প্রথমে কথা হলো আপনার 380 নিয়ে। 380 নিয়ে কথা বলি। মার্সেলের 380 টাকা ফ্রিজ। হ্যাঁ, এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে, টাচ ডিসপ্লে, যেটাকে বলা হয় আপনার ডিডি মডেল। ডিডি মিনিং মানে ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা মার্সেলের একটা ফ্রিজ। এটা হলো আপনার ইনভার্টার টেকনোলজি, 380 লিটার গ্রোস ভলিউম, 365 লিটার নেট ভলিউম। হ্যাঁ, নেন হেলথ কেয়ার, ভোল্টেজ ডিজাইন দেওয়া আছে, ভোল্টেজ লাগবে না, অ্যান্টি ফাঙ্গাল, কোনো জম মরচে ধরবে না। এবং আপনার এটা 5 স্টার র্যাঙ্কিং দেওয়া আছে। আর এটা এনার্জি, সুপার এনার্জি সেভার, আল্ট্রা এনার্জি সেভার। এটা আপনার সর্বোচ্চ বিল আসবে 150 টাকা, 100 থেকে 150 টাকা সর্বোচ্চ বিল, মানে মাসে 100 থেকে 150 টাকা। হ্যাঁ, এন্ড টাচ ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, অত্যাধুনিক। এটা মানে এটা বলবেন এটা বর্তমান হট, মানে সহজে পাবেন না খুঁজে। আপনি খুঁজে পাবেন না।
আসলে আর আমাদের কাছে অ্যাভেলেবেল। ওকে, যদি কেউ 50,000 50,000 দেওয়া যাবে তাই। আর আমরা আগে আটা বলে যেমন পাইকারি করি, যেহেতু কেউ চায় সারা বাংলাদেশ পাইকারি নিতে পারে আমাদের থেকে, পাইকারি নিতে পারবে। ওকে, আমরা পাইকারিতে অনলি 1% প্রফিট করি। 1% প্রফিট করি, পাইকারি সেল করি। আচ্ছা, সব ব্র্যান্ড আমরা যা যা দেখাবো ভিডিওতে সব মডেল আছে, পাইকারি নিতে পারবে, একদম হোলসেল নিতে পারবে। যখন কথা হলো আপনার এটা নিয়ে, মার্সেলের 380 লিটার ফ্রিজ, এটা নিচে হলো নরমাল, উপরে হলো ডিপ। এটা হলো মার্সেলের সবচেয়ে বড় আপনার ডিপ, আচ্ছা, মানে ফোস্টের ভিতরে। ওকে, আর অন্য আমাদের আগে যে মডেলগুলো যাইতো না, এগুলো এখানে আসলে আপনার থাকতো লোহার একটা থাকতো র্যাক, এখন সব গ্লাস। আচ্ছা, লোহার র্যাকে যেরকম অসুবিধা হলো কি, আপনার যদি কিছু রাখি আইস হয়ে গেলে এটা নিচ দিয়ে পড়ে যায়, বা আমরা কোনো একটা মাংস রাখলাম, মাংসটা কোরহান দিয়ে একটু নিচ দিয়ে ভেজে গেলো, এটা আর উঠে না, তখন কি করতে পুরোটা খুলে উঠাতে হয়। আর গ্লাসের কারণে কোনো নিচে কিছু নামবে না, ঠিক, নিচে কিছু নামবে না, সব গ্লাস উপরে থাকবে। ওকে, পরিষ্কারগত সমস্যা নাই, আপনার কিছু রাখলে কোনো সমস্যা নেই, ইজিলি ইউজ করা যাবে। আর দেখেন এটাতে এখনো কিন্তু পানি আছে, আমি দেখাই একটু, মানে এটা রাত্রে আছে মালগুলো, রাত্রে আছে, এই দেখেন পানি, এই যে পানি দেখছেন, রাত্রের মাল দেন পানি দিয়ে, রাত্রের মাল আছে, মানে 1-2 মিনিট পানি রাত্রের মাল আছে, দেন পানি, রাত্রের মাল আছে, আজকে ডিসপ্লে করছি, মানে প্রোডাকশনের এটা গতকাল প্রোডাকশন হয়েছে, ফ্যাক্টরিতে গতকাল প্রোডাকশন হয়েছে, গতকালকে প্রোডাকশন হয়েছে, দেখাইতেছি ভিডিওতে। ওকে, এর উপরে ডিপ, নিচে নরমাল, হ্যাঁ বিশাল নরমাল আর বিশাল ডিপ। 380 লিটার, নেট ভলিউম হলো আপনার 165। ওকে, অনেক প্রবাসী ভাই আছে যারা এই প্রোডাক্টগুলি অনেক চয়েস করে, তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, হ্যাঁ। এটার এমআরপি হলো আপনার 53,290 টাকা। ওকে, আর যেগুলো হটকেক, হটকেকগুলো মানে এগুলো অ্যাভেলেবল না, ক্রাইসিস থাকে, অনেক ক্রাইসিস থাকে, তো এগুলো একটু পার্সেন্টেজ কম থাকবে। ওকে, ওকে, পার্সেন্টেজ কম থাকবে, সারা বাংলা ডেলিভারি ফ্রি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে 2,000 টাকা অ্যাডভান্স করলে আমরা দিয়ে দিব। ওকে, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে এগুলিতে আপনার 12% ডিসকাউন্ট, সারা বাংলা ডেলিভারি ফ্রি। আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, 12% ডিসকাউন্ট। তো এটা আমরা এমআরপি হলো 53,290 টাকা, 53,290 টাকা, 12% ডিসকাউন্টে পড়বে এটা 46,800 টাকা। 46,800 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সাথে কিন্তু গাড়ি অফার আছে, হ্যাঁ, সাথে কিন্তু গাড়ি অফার আছে যদি কপালে লাগে যায়। কিন্তু আপনি এই ডিসকাউন্ট দিয়ে সারা বাংলা ডেলিভারি ফ্রি, গাড়ি কেউ দিবে না, গাড়ি অফার দিবে না, দিবে না, যদি কেউ দেয় আমি এটা ফ্রি দিয়ে দিব। ওকে, আচ্ছা, ফ্রিজ কিনবেন, গাড়ি নেবেন, হ্যাঁ এরকম মানে ডিসকাউন্ট, সারা বাংলা ডেলিভারি ফ্রি, এবং সাথে যে রেজিস্ট্রেশন অফার, যেটা গাড়ি অফার আছে, সর্বোচ্চ অফার পাবেনি, মিস নাই, কিছুটা পাবেনি, কিছু না কিছু পাবেনি। এই অফার দিয়ে, এই ডিসকাউন্ট দিয়ে পাবেন না এই ফ্রিজ। আচ্ছা, ডিসকাউন্ট পড়বে আপনার 46,800 টাকা। 46,800 টাকা। তারপর দেখবেন এটা একটা ছোটটা দেখাবো, হট কেক, এই যে একই রকম দেখতে, ছোট সাইজ, একই রকম ছোট সাইজ, এটা হলো 348 লিটার। ওকে, সেম ওয়ারেন্টি, সেম গ্যারান্টি। হ্যাঁ, আরেকটা কথা বলে, আমাদের কিন্তু এটা কোম্পানির অথরাইজড শোরুম, হ্যাঁ বিশাল শোরুম তো আপনার দেখছেন, বিশাল শোরুম। তো আমরা হলো শুধু অনলি মার্সেল প্রোডাক্ট, অন্য কোনো প্রোডাক্ট না, অনলি মার্সেল প্রোডাক্ট। হ্যাঁ, মার্সেলের শোরুম। তো এখান থেকে যেহেতু আপনার যেটা আমার কোম্পানির শোরুম, তো এখান থেকে প্রোডাক্ট হলে আপনি বিলিভ নিতে পারেন যে কোনো ভেজাল নাই, কোনো 2 নাম্বার কোনো কিছু নাই, সম্পূর্ণ ক্লিন, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 4 বছর স্ক্র্যাচ পাস ওয়ারেন্টি, 3 বছর রোড ওয়ারেন্টি, 5 ইয়ার্স আপনার সার্ভিস ফ্রি, যে কোনো সমস্যা হেল্পলাইন। ওকে, ফ্রি কল সেন্টার, সারা বাংলা ফ্রি কল সেন্টার। ফোন করবেন, হ্যাঁ, আপনার বাসায় গিয়ে, এখানে নাম্বার দেওয়া আছে, এখানে একটা নাম্বার আছে, দেখেন স্টিকারে, এটা এই নাম্বারটা ওয়ালটন ইউজ করে, হ্যাঁ 16267, এটা মার্সেল ইউজ হয় 16267, যেহেতু ওয়ালটন গ্রুপের প্রোডাক্ট, তারা ইউজ করে, ওটা ইউজ করে। ওকে, হ্যাঁ, এটা হলো 348 লিটারের ফ্রিজ। এটা এমআরপি এর উপরে নিচে নরমাল, উপরে ডিপ। আচ্ছা, এটাও আপনার গ্লাস, এটা পানি আছে, পানি আছে, এখনো পানি আছে। ওকে, গ্লাস হলো, এটা প্রাইস কত আছে? হলো 51,690 টাকা রেট। ওকে, 51,690 টাকা রেট, আফটার 12% ডিসকাউন্ট দিয়ে দাম পড়বে অনলি 45,500 টাকা। অনলি 45,500 টাকা, সারা বাংলা ডেলিভারি ফ্রি, ঢাকার সিটির ভিতরে, ঢাকা সিটির নিঃস্বাবন্ধ ডেলিভারি ফ্রি, এন্ড আপনার সাথে তো ক্যাশ আছেই, গাড়ির অফার। ওকে, হ্যাঁ, আচ্ছা। তারপর দেখো আপনার এটার একটা ছোট 341 লিটার, 341, এটা ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, তো ডিজিটাল দুদিন কথা বলছি, আর কথা নাই বলি, ডিজিটাল ডিসপ্লে 341 লিটার, 100% কপার কন্ডেনসেশন দেওয়া আছে, উপরে ডিপ, হ্যাঁ ডিপে পকেট আছে। আচ্ছা, তারপরে নিচে নরমাল, মোটামুটি দেখা যায় এগুলো কিন্তু একই রকম সব। হ্যাঁ, উপরে ডিপ, নিচে নরমাল। 341 লিটার, এর রেট হলো আপনার 48,490 টাকা। এখান থেকে আপনার 12% ডিসকাউন্ট পাবেন, 12% ডিসকাউন্ট। তারপর দেখাবো 312 লিটার, এই যে একই রকম কিন্তু, 312 লিটার, সেম ডিজিটাল ডিসপ্লে, হটকেক, ইনভার্টার টেকনোলজি। এটা হলো 50/50, হ্যাঁ এটা হলো 50/50, হ্যাঁ উপরে ডিপ, আর নিচে নরমাল। আচ্ছা, নিচে নরমাল। ওকে,
তো এখান থেকে আপনার এটা রেট হলো আপনার 47,990 টাকা, এখান থেকে 12% ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আচ্ছা, তারপর দেখো আপনার এটা হলো 307 লিটার, 307 লিটার CGODD ডিজিটাল ডিসপ্লে, এর উপরে ডিপ আর নিচে নর্মাল। ওকে, তো আপনার ডিজিটাল ডিসপ্লে আপনার 5টা মডেল দেখালাম, 5টা মডেল দেখালাম, 5টা মডেলে আপনার 12% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি এন্ড অফার তো আছেই। এখন দেখাবো আমরা ডিজিটাল ডিসপ্লে ছাড়া যে প্রোডাক্টগুলি আছে ওগুলি দেখাবো। ওকে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া যেগুলি ওগুলি পাবেন আমরা সর্বোচ্চ 15% ডিসকাউন্ট, 15%, হ্যাঁ 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ এন্ড গাড়ি অফার তো থাকছেই। হ্যাঁ। এটা হলো উপরে ডিপ নিচে নরমাল, মানে এটা দেখা 380 দেখাছিলাম ডিজিটাল, ডিজিটাল ছাড়াটা। আচ্ছা, ডিজিটাল ছাড়াটা উপরে ডিপ, ওইটা ডিজিটাল দেখাছিলাম আমরা গ্লাস, এখন গ্লাস না, ওটা গ্লাস ছিল, গ্লাস না, এটা 380 লিটার উপরে ডিপ, আর হলো আপনার নিচে নরমাল, নরমাল। ওকে, আর প্রত্যেকটা পিস আমাদের কাছে অ্যাভেলেবল কালার আছে, যে মেটারি কালো আছে, এটা ফুল, এটা ফুল আরো কোনো ফুল আছে। ওকে, যে নিচে দেওয়া যাবে। এটা হলো 52,190 টাকা, এখান থেকে 15% ডিসকাউন্ট। আচ্ছা, ওকে। তারপরে দেখাবো আপনার 341 লিটার, 341 লিটার, এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে ছাড়া, ইনভার্টার টেকনোলজি, 341 লিটার, 100% কপার, এর উপরে আর নিচে নরমাল, নিচে নরমাল, উপরে ডিপো পকেট, সাইড নরমাল পকেট আছে সাইডে। এটা রেট হলো 47,690 টাকা, এখান থেকে 15% ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আচ্ছা, আর এটা পরে দেখো ড্রয়ার ফ্রিজ চাই, হ্যাঁ ড্রয়ারের মধ্যে কয়েকটা সাইজ আছে আমাদের, দেখাচ্ছি। এটা একটু বড় সাইজ 333 লিটার। ওকে, কিন্তু এটার উপরে নরমাল, উপরে নরমাল ড্রয়ার আছে, হ্যাঁ নিচে ডিপ ড্রয়ার সিস্টেম। আচ্ছা, সুন্দর। উপর নরমাল নিচে ডিপ, এটা রেট হলো আপনার 47,990 টাকা, এখান থেকে 15% ডিসকাউন্ট এন্ড ডেলিভারি ফ্রি পাচ্ছেন। ওকে, তারপর দেখাবো আপনার 337 লিটার, 337 লিটার। আমি শুধু আমরা লিটার বলতেছি, কারণ লিটার বলে আমাদের সুবিধা হয় কি, অনেকে মডেলের সময় গোলা ফেলায়, লিটার বলে আমরা সুবিধা হয় লিটার, এত লিটার। ঠিক, 337 লিটার। এবং যদি কেউ চায় সে আমাদের ভিডিওতে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো করলে লিটার বলা হবে যে ভাই এই ফ্রিজটা এত লিটার। ঠিক, আমার পরবর্তী তার সাথে কথা বলতে পারবো ফ্রিজ নিয়ে। ডোরের স্টাইলটা কিন্তু সুন্দর। হ্যাঁ, এটা হলো আপনার বিসিএম ডোর বলে দিই। আচ্ছা, মানে এটা হলো বিসিএম ডোর, এখন যাদের সব গ্লাস বিসিএম ডোর আছে, 2-3টা মডেল আছে বিসিএম ডোর দেখাবো, এটা বিসিএম ডোর। ওকে, হ্যাঁ বিসিএম 337 লিটার, 337 লিটার, উপরে ডিপ আর নিচে নরমাল, উপরে ডিপ নিচে নরমাল। ওকে, এটা রেট হলো আপনার 42,490 টাকা, এখান থেকে আপনার 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি এন্ড অফার তো থাকছে সাথে। তারপর দেখাবো এটা হলো আপনার 316 লিটার, 316 লিটারের 316 লিটার 3টা মডেল এখানে আমি দেখাই দিই। এটা 316 লিটার, এটা হলো আপনার GDXX মডেল, ইনভার্টার GDXX, মানে সাইড ফ্রেম আছে, মানে গ্লাস সাইডে ফ্রেম আছে, এটা ইনভার্টার টেকনোলজি এন্ড ফ্রেম, এটা ফ্রেম ছাড়া GDEN, ইনভার্টার না। আর এটা হলো ইনভার্টার টেকনোলজি। ওকে, ইনভার্টার ডিজাইনটা নতুন ডিজাইন আছে, এটা নতুন ডিজাইন, দেখতে সুন্দর, হ্যাঁ ডিজাইন সুন্দর। 316 লিটার ইনভার্টার টেকনোলজি, আলট্রা এনার্জি সেভার, এটা উপরে ডিপ। আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল। ওকে, উপরে ডিপ নিচে নরমাল। এটা হলো আপনার 75,990 টাকা, এখান থেকে 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি। এটা হলো একটা মডেল, এটা হলো ইনভার্টার ছাড়া, 34,490 টাকা রেট, এখান থেকে 15% ডিসকাউন্ট, এটা ইনভার্টার ছাড়া, 316 লিটার। ওকে, 316 লিটার, এটাও 316 লিটার, একটা কালার, এটা হলো ফ্রেম আছে সাথে সাইডে, 34,990 টাকা, মানে প্রত্যেকটা 500 টাকা ডিফারেন্স, 500 টাকার ডিফারেন্সে এই রেটটা আছে। লাস্ট হলো 14,990, এখানে 15% ডিসকাউন্ট পাবেন, 316 লিটার। তারপর দেখাবো 312 লিটার, 50-50। আচ্ছা, এটা ডিজিটাল ডিসপ্লে দেখাইছিলাম, এটা হলো 50-50, উপরে ডিপ আর নিচে নরমাল। ওকে, উপরে ডিপ নিচে নরমাল, 312 লিটার, এটা রেট হলো আপনার 45,990 টাকা, এখান থেকে 15% ডিসকাউন্ট এন্ড ডেলিভারি ফি থাকছে। এরপরে আমার টুইস্ট মডেল, হ্যাঁ তো V8B বলা হয়, মার্সেলের 282 লিটার, 282 লিটার, তিনটা মডেল আছে দেখাবো। এটা হলো আপনার ফ্রেম সহ, এটা ফ্রেম ছাড়া, আর আছে BCM রোড দেখাবো। ওকে, এটা হলো আপনার উপরে ডিপ নিচে নরমাল, হ্যাঁ আর গুণাগুণ সব একই গুণাগুণ, হ্যাঁ একদিনে এক কথা বারবার নাই বললাম। মার্সেল আসলে সবগুলো মডেলের একই ধরনের, হ্যাঁ একই গুণাগুণ। এটা ইনভার্টার টেকনোলজি, দাম হলো 42,990 টাকা, 282 লিটার, এখান থেকে ডিসকাউন্ট পাবেন এন্ড ডেলিভারি ফ্রি পাচ্ছেন। ওকে, এটা যে আরেকটা মডেল হলো 282 লিটারই, ইনভার্টার টেকনোলজি এন্ড এটা হলো ফুল গ্লাস ডোর বলা হয়, গ্লাস ডোর, দাম হলো 73,990 টাকা, এখান থেকে 15% ডিসকাউন্ট। ও সেই তো চমৎকার। আমরা এখানে দেখালাম, এখানে আরো ফ্রিজ আছে, দেখা ছোট সাইজগুলি, যার ছোট সাইজ চাই, এটা BCM ডোর। আচ্ছা, 282 লিটার BCM ডোর, এটা হলো রেট হলো আপনার 40,990 টাকা। হ্যাঁ, এখান থেকে আর 15% ডিসকাউন্ট পাবেন, ডেলিভারি ফ্রি। এটা উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা,
হ্যাঁ 42,990 এখান থেকে 40,990 এখান থেকে 15% ডিসকাউন্ট। তো এটাতে আবার ডয়ার সিস্টেম, ডয়ার দেখেছিলাম বড়, এটা ডয়ার একটু ছোট সাইজ ডয়ার। এটা হলো আপনার 252 লিটার। ওকে, উপরে নর্মাল আর নিচে ডিপ। হ্যাঁ ডিপটা অনেক লম্বা, 4টা ডয়ার আছে, একটা আইস ডয়ার আছে ছোট উপরে। উপরে নর্মাল, নিচে ডিপ। এটা হলো 252 লিটার, রেট হলো 40,490 টাকা, এখান থেকে 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি। তারপর দেখাবো 250 লিটার। 250 লিটার আপনার প্রত্যেকটা মানে কালার আছে আসলে, হ্যাঁ হ্যাঁ কালার আছে, যে যে কালার ডিজাইন করা, যে কালার আছে কালার দেখা যাবে। আচ্ছা, উপরে ডিপ আর নিচে নরমাল। ওকে, এই কালারটা অনেক নিতে পারেন মিডিয়াম মধ্য ফ্যামিলির জন্য। 250 লিটার 40,490 টাকা রেট, এখান থেকে ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, তারপর দেখাবো 244 লিটার। 244 লিটার উপরে ডিপ, নিচে নরমাল। ওকে, উপরে ডিপ নিচে নরমাল। 244 লিটারের এটা ফ্রিজ, রেট হলো 39,290 টাকা, এখান থেকে ডিসকাউন্ট। তারপরে দেবো আপনার 223 লিটার, হ্যাঁ B2C GDEL মডেল। আচ্ছা, এটা হলো ফুল কালার অনেক গর্জিয়াস কালার, নতুন একদম নতুন কালার। হ্যাঁ কালার নতুন কালার আপডেট। হ্যাঁ এটা হলো 50-50। ওকে, অর্ধেক অর্ধেক। হ্যাঁ এটা কিন্তু গ্লাস আছে। হ্যাঁ হ্যাঁ, এটা একটু ডিজাইন করছে, গ্লাস দিচ্ছে নতুন কোম্পানি। এটা ডিপো লাইট আছে, নরমাল লাইট আছে। এটা ডিপো লাইট আছে। হ্যাঁ ডিপো লাইট আছে, নরমাল লাইট আছে 50-50। বাহ সুন্দর। এটা রেট হলো আপনার 37,790 টাকা, এখানে ডিসকাউন্ট। এর দুইটা কালার হয়, হ্যাঁ দুইটা কালার দেখালাম, এখানে দুইটা ডিসপ্লে করা আছে, দুইটা কালার। আচ্ছা, তো এটা তো আরেকটা ছোটর ভিতরে ডিপ ডয়ার। ওকে, ডয়ার সিস্টেম আর কি। এর উপরে নরমাল, হ্যাঁ উপরে নরমাল, নিচে ড্রয়ার, নিচে ডিপ। ডিপ, হ্যাঁ ডয়ার ডিপ। এটা হলো আপনার 218 লিটার B1H GDL মডেল, দাম রেট হলো 39,590 টাকা, এখান থেকে ডিসকাউন্ট অ্যান্ড ডেলিভারি ফ্রি। ওকে, তারপরে 2A3 হলো, এখন আমরা যা দেখাইছি বলে দিই, এতক্ষণ যা দেখাইছি সবগুলি 15% ডিসকাউন্ট। আচ্ছা, এখন যা দেখাবো হ্যাঁ 20% ডিসকাউন্ট। ও মাই গড, এখন যা দেখো 20% ডিসকাউন্ট, বিশাল। কিন্তু এখানে ডেলিভারিটা ফ্রি না। আচ্ছা, ডেলিভারি চার্জটাও লাগবে, আর সাথে অফারও থাকবে। ওকে, যে কোনো ফ্রিজ নেবেন অফার থাকবে, গাড়ি নিয়ে যাবো বাড়ি, গাড়ি সব হচ্ছে গাড়ি অফার থাকবে। আর মিস নাই, কিছু না কিছু পাবেন। এখন দেখাবো 20% ডিসকাউন্ট। আচ্ছা, এটা হলো আপনার 2A3 মডেল, হ্যাঁ ডেট হলো 35,290 টাকা, 35,290 টাকা। এটা উপরে ডিপ, নিচে নরমাল। ওকে, অর্থাৎ যাদের ঘরে ফ্রিজ নাই, একটা ফ্রিজ ক্রয় করতে চায়, তাদের জন্য এই অফারটা। মানে 20% সর্বোচ্চ 20%। ধরেন আমি প্রফিট করতেছি না, জাস্ট প্রচারের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যাদের ঘরে ফ্রিজ নাই, ফ্রিজ প্রয়োজন, সামনে কোরবানি, অথবা মানে স্বাস্থ্য রেটে বলা হয়, যেরকম ধর ফ্রিজ নাই বা কেউ ব্যাচেলার বা কারো মিডিয়াম ফ্যামিলি বা কারো আয় কম, একটা ফ্রিজ প্রয়োজন, তাদের জন্য আমি অফারটা। কিন্তু এটা কেউ দিচ্ছে না। ওকে, জাস্ট সেবার জন্য। সেবার জন্য মানে লাভ হবে না না বলে মিথ্যা কথা, হবে একদম সীমিত। মানে এটা পাইকারি দামে, আমরা এটা পাইকারি করে দাম দিচ্ছি, পাইকারি করে এই রেটেই বলে দাম, এই রেটে পাইকারি করে এই পাইকারি রেটে আমি দিয়ে দিচ্ছি। এই মডেলগুলি 4টা মডেল, 4টা মডেল দিয়ে এই রেটে, এখান থেকে আপনার 35,290 এখানে 20% ডিসকাউন্ট। তো আমি এটা বলে দিই, 35,290 টাকা আমার 20% ডিসকাউন্ট আসে মাত্র 28,200 টাকা। মাত্র 28,200 টাকা, 223 লিটার একটা মডেল। কিন্তু এটা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ লাগবে 1,000 টাকা, ঢাকার ভিতরে 500 টাকা লাগবে। ওকে, ঢাকার মধ্যে 500, ঢাকার বাইরে 1,000 টাকা, এন্ড গাড়ি অফার থাকবেই। এটা দুইটা মডেল, দুইটা কালার দেখা দেন একটু জেড, হ্যাঁ দুইটা কালার। তারপর দেখো হ্যাঁ এটাও তাই, হ্যাঁ 3টা কালার একই মডেলে, আমরা 3টা কালার রাখছি ডিসপ্লেতে। ওকে, কারণ বিশাল জায়গা তো মডেল দেখে সব বলতে হবে। সেটা এটা হলো আপনার A6C GDL 176 লিটার, 176 লিটার। উপরে ডিপ, নিচে নরমাল। ওকে, নিচে নরমাল। এটা এখান থেকে আমরা 20% ডিসকাউন্ট পাবেন, 32,490 টাকা, এখানে 20% ডিসকাউন্ট অ্যান্ড ডেলিভারি চার্জ প্রযোজ্য। আচ্ছা, এটারই দুইটা মডেল আছে এখানে। এটা হলো 32,490, এটা হলো 33,090। কারণ এই ডোরের ডিজাইনের জন্য দেখা দিই, এটা ডোরের ডিজাইনটা নাই, এটা ডোরের ডিজাইনটা আছে, এই জন্য একটু বেশি রেট। এখান থেকে আপনি 20% ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, তারপরে দেখাবো আপনার 157 লিটার, 157 লিটার এমআরপি হলো আপনার 28,990 টাকা, এখান থেকে আপনি 20% ডিসকাউন্ট পাবেন। উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, এই 4টা মডেলে এখান থেকে 1টা 2টা 3টা মডেল দেখাইলাম। এটাও 1D4 144 লিটার, 157 লিটার বলা হয়, 157 লিটার। উপরে ডিপ, নিচে নরমাল, মানে দুইটা কালার, ছোট সাইজের। হ্যাঁ দুইটা কালার। এটা আপনি 20% ডিসকাউন্ট পাবেন। ওকে, ধরে দেখেন লেখা আছে নাকি 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস ইউজ করা। হ্যাঁ এটা হলো একদম লার্জ সাইজ, হ্যাঁ 132 লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ব্যাচেলার, একদম ছোট সাইজ, মানে একজন থাকে বা ব্যাচেলার, হ্যাঁ তাদের জন্য, নতুন ধরেন একদম নতুন বিয়ে করছে, তাদের যদি একটা ফ্রিজ করতে চান, তাদের জন্য অফারগুলি। মানে এই 4টা ফ্রিজের খবর হলো যারা নতুন ফ্যামিলি বা ব্যাচেলার বা মধ্য আয়ের লোক,
একটা ফ্রিজ অনেকে দেখা যায় ওষুধের দোকানেও রাখে। হ্যাঁ, ওষুধের দোকানে তাদের জন্য আমরা সর্বোচ্চ 20% ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। ওকে, সর্বোচ্চ 20% ডিসকাউন্ট। এটা তো আপনার হলো 132 লিটার 26,990, এখান থেকে 20% ডিসকাউন্ট পাবেন। এখানে দুইটা কালার আছে, এখানে দুইটা কালার দেওয়া আছে। অর্থাৎ আমার 4টা মডেলে 20% ডিসকাউন্ট, বাকিগুলি হলো 15% ডিসকাউন্ট। আর যদি ডিজিটাল ডিসপ্লে হট প্রোডাক্ট ওগুলো 12% ডিসকাউন্ট, অর্থাৎ 12 থেকে 20% ডিসকাউন্ট দিচ্ছি। আবার ওগুলোতে ডেলিভারি ফ্রি আছে। হ্যাঁ, যেগুলো আপনার 12-15% ডিসকাউন্ট ডেলিভারি ফ্রি। আর 20% ডিসকাউন্ট, কারণ এখানে আমি দিচ্ছি আমার কেনা রেটে। আচ্ছা, সেটা আমি ডেলিভারি দিচ্ছি না, ডেলিভারি চার্জ নিয়ে খালি সেবার জন্য। হ্যাঁ। আচ্ছা, এখন দেখাবো ডিপ। হ্যাঁ, যেহেতু সামনে কোরবানি ঈদ, সবারই ডিপ প্রয়োজন। এখন তো আমরা ডিপ ফ্রিজ দেবো। ডিপের 5টা মডেল হয় আমাদের এখানে, 3টা মডেল ডিসপ্লে আছে, বাকি 2টা মডেল দেওয়া যাবে। সর্বোচ্চ বড় 300 লিটার। আচ্ছা, 300 লিটার। হ্যাঁ, এই যে ডাবল ডোর হয়। ওকে, 300 লিটার 2টা পার্ট। মাস্টারের ডিপ 300 লিটারের ডিপ। এটার রেট হলো আপনার 43,490 টাকা। 43,490। এখান থেকে 15% ডিসকাউন্ট, সারা বাংলা ডেলিভারি ফ্রি, সাথে তো গাড়ি অফার থাকছে। আচ্ছা, ইয়েস। তারপর দেখাবো 205 লিটার। 205 লিটার, এটা হলো ডিপ, পুরোটা ডিপ। এটা সবই ডিপ, 205 লিটার মডেল। আর এগুলিতে মানে যত ফ্রিজ দেখাইছি আমি, কোনোতে ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না। আচ্ছা, কোনোটাতে ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে, একদম এখানে লেখা দেখেন। হ্যাঁ, উইথ ভোল্টেজ ডিজাইন দেওয়া আছে। ডিজাইন, ইয়েস। হ্যাঁ, এটা 205 লিটার। রেট হলো আপনার 35,500 টাকা। আচ্ছা, ওইখানে 15% ডিসকাউন্টে পড়বে আপনার 30,200 টাকা, সারা বাংলা ডেলিভারি ফ্রি। আর এগুলো কিন্তু আমি বলে দিই, যদি কেউ ঈদের 2-3 দিন আগে 4-3 দিন আগে তখন মাল নাও থাকতে পারে, এবং থাকলেও তখন এই পার্সেন্টেজ থাকবে না। এখন বলে দিচ্ছি 1% থাকবে না তখন। আর তখন যার তাই সেল হইতে পারে, মাল নাই সেটাই। হ্যাঁ, কিন্তু যাদের দরকার আগে নিয়ে নেন, আপনার রেটও কম পাচ্ছেন, আগে নিয়ে নিতেছেন। সেটাই। যখন আপনার দেখবেন কোরবানি 2 দিন আগে 1 দিন আগে মাল শর্ট, তখন আপনার যার তাই নিতে হবে। এজন্য আগে নিয়ে নেন। তো আসলে আগে নিয়ে নেন। এটা 205 লিটার, এটা 205 300 লিটার খেলাম। 255 লিটারও আছে, আমাদের ডিসপ্লেতে নাই। ওর রেট হলো আপনার 255 লিটার রেট হলো আপনার 255 লিটার 40,000 টাকা রেট। 40,000 থেকে আপনার 15% ডিসকাউন্ট দাম পড়বে 34,000 টাকা। 34। হ্যাঁ, এটা হলো 146 লিটার। 146 লিটার। এটা লাইটিং, উপরে লাইট আছে, পুরো ডিপ। যারা ছোটো ফ্যামিলি 146 লিটার রেট নিতে পারেন। রেট হলো আপনার 30,490 টাকা রেট। 30,490 টাকা রেট। ওইখান থেকে 15% ডিসকাউন্টে পড়বে আপনার 26,000 টাকা। 26,000। এটা ছোটো একটা সাইজ আছে, ওটা ছিল আমাদের স্টকে শেষ। 1-2 তারিখে আবার মাল ঢুকবে, ঈদের আগে মাল ঢুকবে, ওটা নিতে পারবেন সবাই। ওটার দাম হলো আপনার কোম্পানি হলো 27,000 টাকা। কোম্পানির 27,000 টাকা রেট। 27,000 টাকা রেট। ওখানে 15% ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 23,000 টাকা। ডেলিভারি ফ্রি, সাথে ক্যাশ কার্ড তো থাকছেই। ক্যাশ কার্ড বলতে রেজিস্ট্রেশন অফার। আচ্ছা, যা সর্বোচ্চ গাড়ি অফার, নিম্নে কিছু থাকবে, মিস নাই। এখন ডিপ দেখালে, এখন দেখাবো নন ফোস্ট। ওকে, তো আমরা এখন হচ্ছে নন ফোস্ট নিয়ে কথা বলবো। আসলে আমাদের দোতলা নন ফোস্টের বড় ফ্রিজ, তো শীত উঠালে সমস্যা হয়, এই জন্য আমরা উঠাই না বড় ফ্রিজ। আচ্ছা, নিচে রাখি, আমার নিচে সময় রাখি। তো এটা হলো আপনার 619 লিটার একটা ফ্রিজ। এটা কি 4 ডোর স্টাইল? হ্যাঁ, 4 ডোর স্টাইল, কিন্তু ডাবল পার্ট 4 ডোর স্টাইল ডাবল পার্ট। এটা আপনার 619 লিটারের। আচ্ছা, হ্যাঁ, এটা হলো আপনার ডান সাইডটা হলো আপনার ডিপ। হ্যাঁ, আয়োনাইজার সিস্টেম দেওয়া আছে, ম্যাক্স ফ্রেশ ইভেন রোজিনেশন সিস্টেম। হ্যাঁ, ডাইন সাইডের ডিপ, বাম পাশে আপনার নর্মাল। হ্যাঁ, আপনার পাওয়ার কুলিং, বাম পাশে পাওয়ার কুলিং। এটা আপনার ডিপ অ্যান্ড নর্মাল। এটা হলো আপনার বর্তমান মানে ওয়ালটন গ্রুপের। হ্যাঁ, এটা হলো আপনার একদম স্মার্ট টেকনোলজি একটা ফ্রিজ। আচ্ছা। হ্যাঁ, স্মার্ট টেকনোলজি ফ্রিজ। এটা 619 লিটার। ওকে, 619 লিটার। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে। আপনার ভোল্টেজ ডিজাইন দেওয়া আছে, অ্যান্টি ফাঙ্গাল দেওয়া আছে। এটা হলো আপনার ফিচার SBS ফিচার। হ্যাঁ, 3D মোশো ইনভার্টার সিস্টেম, ডুয়াল কন্ট্রোল সিস্টেম। এটা ডুয়াল কন্ট্রোল সিস্টেম, কিন্তু চাইলে আপনি দুইটাই ডিপ, দুইটাই নর্মাল ইউজ করতে পারবে। আচ্ছা। হ্যাঁ, আপনার আয়োনাইজার টেকনোলজি সিস্টেম, মানে স্মার্ট কেয়ার টেকনোলজি সিস্টেম, মানে অনেক কিছু আছে আসলে, এভরিথিং। এমনকি এটা তো অনেক সুন্দর জিনিস হলো, যাদের বাসার ছোট বাচ্চা আছে, ফিচার মধ্যে চলবে। এখানে একটা সেন্সর লাইট দেওয়া আছে। আচ্ছা, সামনে দিয়ে গেলে লাইট জ্বলে বিভিন্ন কালার। এই লাইটটাই অনেক সুন্দর। হ্যাঁ, লাইটটা অনেক মানে গর্জিয়াস লাগে, লাইটটা অনেক সুন্দর। তো বাচ্চা দেখলে এটা মানে তার চাইবে যে এটির পরে খুলে লাগায়, অথবা সামনে যে ইয়ে হলে সেন্সর লাইট জ্বলবে। ঠিক। হ্যাঁ, এটা হলো 619 লিটার ফ্রিজ, ফুল ডিজিটাল ডিসপ্লে, স্মার্ট কন্ট্রোলিং সিস্টেম। ওকে। তো রেট হলো আপনার 1,13,990 টাকা। এখান থেকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি সর্বোচ্চ 12% ডিসকাউন্ট। যেহেতু হট প্রোডাক্ট, আমি বলেছি যেগুলো হট প্রোডাক্ট সেগুলো 12% ডিসকাউন্ট। ওকে, এটা 12% ডিসকাউন্ট পাচ্ছেন। 1,13,990 টাকা, 1,13,990 টাকা। এখান থেকে আপনার 12% ডিসকাউন্ট দাম পড়তেছে আপনার 1,03,000 টাকা। হয় 300 টাকা বাদ 1,00,000 টাকা দাম পড়বে। আচ্ছা। তাহলে 14,000 ডিসকাউন্ট পাচ্ছেন। 14,000 ডিসকাউন্ট। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে
2000 টাকা চার্জ প্রযোজ্য। যেহেতু অনেক বড় ফ্রিজ, 2000 টাকা চার্জ প্রযোজ্য। আচ্ছা, তারপর দেখাবো এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে, ওটাতে একটা ছোট 563 লিটার। আচ্ছা আচ্ছা 563 লিটার, এটা টাচ ডিসপ্লে, বাট ওটা 663, এটা হলো 563, 619 আর 563। ওকে, একটা ছোট, কিন্তু এটা স্মার্ট টেকনোলজি না, মানে মোবাইল অন অফ করা যাবে না। কিন্তু এটা নন ফ্রোস্ট, এখন যা দেখো সব নন ফ্রোস্ট। হ্যাঁ, এটা হলো ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, এটা ডান পাশে হলো আপনার পুরো নর্মাল, আর বাম পাশটা পুরো রেডি। ও হ্যাঁ, নন ফ্রোস্ট ফ্রিজ হলে অত্যধিক ভালো হলো, আপনার আইস জমে না, খাবারগুলো সতেজ থাকে, ভালো থাকে, একদম পরিপূর্ণ। হ্যাঁ, ফ্রেশ থাকে। নন ফ্রোস্ট ফ্রিজ এই জন্য আর অনেক ভালো আর কি। আর এখানে আপনার আমরা কুলিং আপনার ইউজ করার সিস্টেম আছে, এখানে যে মোডগুলো দেওয়া আছে কিভাবে আপনার ইউজ করতে হবে। হ্যাঁ, আর এখানে তার আপনার ডিজিটাল ডিসপ্লে ম্যানুয়াল কার্ড দেওয়া আছে, কন্ট্রোল বোর্ডের, আপনি দেখে নেবেন। ওকে, এটা হলো ডান পাশটা ডিপ, ডান পাশটা নর্মাল, বাম পাশটা ডিপ, ডিজিটাল ডিসপ্লে সিস্টেম। এখানে অনেকগুলো মোড আছে, ফ্রিজার, পাওয়ার মোড, টেম্পারেচার মোড, সেন্সর মোড, চাইল্ড লক সিস্টেম। আচ্ছা, হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি। এটা রেট হলো আপনার 96,900 টাকা। এখান থেকে ডিসকাউন্ট পাবেন 15% ডিসকাউন্ট। আচ্ছা, 15% ডিসকাউন্ট। ঢাকা সিটিতে ডেলিভারি ফ্রি, ঢাকা বাড়ি চার্জ প্রযোজ্য। ওকে, তারপর দেখাবো এটা আরেকটা ফ্রিজ 563 লিটারের, ডিজিটাল ডিসপ্লে ছাড়া। ডিজিটাল ডিসপ্লে ছাড়া এটা মডেল। হ্যাঁ, এটা হলো ডান পাশটা ডিপ আর বাম পাশটা নর্মাল। আচ্ছা, মানে ডিজিটাল ডিসপ্লে ছিল, এটা ডিজিটাল ডিসপ্লে নাই। আচ্ছা, হ্যাঁ, ম্যানুয়াল কন্ট্রোল। ওকে, ম্যানুয়াল কন্ট্রোল। এটা হলো আপনার 563 লিটার, দাম হলো 91,990 টাকা। এখান থেকে 15% ডিসকাউন্ট পাবেন। ওকে, ঢাকা সিটির ভিতরে ডেলিভারি, ঢাকা বাড়ি চার্জ প্রযোজ্য। ওকে, তারপর দেখো এখানে সিঙ্গেল ডোরের ভিতরে নন ফ্রোস্ট, এটা হলো আপনার 386 লিটার। 386 লিটার সিঙ্গেল পার্ট, এটা উপরে ডিপ, নিচে নর্মাল। নর্মালটা খুবই বড়। এখানে আপনার চাইল্ড রুম দেওয়া আছে। পুরো নর্মাল। এটা আইস বক্স, আইস বারের জন্য এটা বক্স দেওয়া আছে। ওকে, উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রোস্ট ফ্রিজ। ইনভার্টার টেকনোলজি। এটা হলো 386 লিটার। এটা হলো 61,490 টাকা। এখান থেকে 15% ডিসকাউন্ট। আচ্ছা, ঢাকা সিটিতে ডেলিভারি ফ্রি, ঢাকার বাড়ি চার্জ প্রযোজ্য। অ্যান্ড প্রত্যেকটা ফ্রির সাথে এবার গাড়ি নিয়ে যাবেন বাড়ি, অফারটা থাকছে। ইয়েস, সবচেয়ে ছোট ফ্রিজ, নন ফ্রোস্টের মধ্যে ছোট ফ্রিজ। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। ওকে, নন ফ্রোস্ট সব ছোট ফ্রিজ, যারা ছোট ফ্যামিলি তারা এটা নিতে পারে। রেট হলো আপনার নন ফ্রোস্টের 217 লিটার। হ্যাঁ, B1G GDR মডেল। রেট হলো 29,990 টাকা। এখানে 15% ডিসকাউন্ট পাবেন, অ্যান্ড ঢাকা থেকে ডেলিভারি ফ্রি। আবার দেখো আপনার যারা নিতে চায় বেভারেজ কুলার, দোকানের জন্য নিতে চায় বেভারেজ কুলার আমাদের দুইটা মডেল আছে। এটা বড় একটা সাইজ হয়। এটা হলো আপনার 2FA মডেল, 260 লিটার। হ্যাঁ, এটা হলো আপনার 1টা 2টা 3টা 4টা র্যাক আছে, 5টা পার্ট। হ্যাঁ, 5টা পার্ট। যারা দোকানে নিতে চায় এটা তো আপনার 15% ডিসকাউন্ট পাবেন, ডেলিভারি ফ্রি পাবেন। 57,990, এখানে 15% ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা। তাছাড়াও আমাদের থেকে আপনার ওয়াশিং মেশিন পাবেন। ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিনে 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি, ফিটিংও ফ্রি। বাহ, 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি, ফিটিং ফ্রি এবং এসি। যদি কি এসি নেন 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি, ফিটিং ফ্রি। ওয়ালটন এসি, মার্সেল এসি। আচ্ছা, হ্যাঁ, 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফিটিং ফ্রি। ওকে, এবং টিভি আছে, টিভিতে 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি, ফিটিং ফ্রি। বাহ, মানে আমাদের 15% পর্যন্ত থাকছেই। হ্যাঁ, আদিল হট প্রোডাক্ট ফ্রিজগুলি কিছু মডেলে 12% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি। আচ্ছা, আর সর্বোচ্চ 20% ডিসকাউন্ট আছে, 20% আছে। এবং আমাদের কাছে এখন সব দেখালাম মার্সেল। কেউ যদি চায় ওয়ালটন আমি দিতে পারবো। ওকে, ওয়ালটন দিতে পারবো, সেম মডেল, সেম রেট, সবকিছু ওয়ালটন দেওয়া যাবে। একটা মার্সেল, একটা ওয়ালটন। হ্যাঁ, দেওয়া যাবে। আর কেউ যদি পাইকারি নিতে চায়, মার্সেল ওয়ালটন দুটো পাইকারি দিতে পারবো, সারা বাংলাদেশ পাইকারি নিতে পারবে। ওকে, তো চমৎকার। আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম আপন ইলেকট্রনিক্স থেকে মার্সেল ব্র্যান্ডের ফ্রিজগুলো। যারা আসলে নিতে চান অবশ্যই কথা বলবেন, যোগাযোগ করবেন। আর সরাসরি যদি কেউ আসে সেক্ষেত্রে কোথায় আসবে, কিভাবে আসবে? আমাদের ঠিকানা হলো অতি ঢাকার প্রাণকেন্দ্র যেটা বলা হয়, মতিঝিল, সাদাবাদ, যাত্রাবাড়ি। এটা মাঝামাঝি আপনার গোলাপবাগ মাঠ, ঐতিহাসিক গোলাপবাগ মাঠ। গোলাপবাগ মাঠের সাথে আমাদের শুরু, গোলাপবাগ মাঠের সাথে ধলপুর কমিটি সেন্টার, ধলপুর কমিটির সাথে বিল্ডিংটাই আমাদের শুরু, আপন ইলেকট্রনিক্স। এখানে আসলে আমরা বলে দিই, এখানে 3-4টা শোরুম পাবেন আপন ইলেকট্রনিক্স, 3-4টা শোরুম পাবেন, সবই আপনাদের। তো হ্যাঁ, সবই আপন। তো 3-4টা ব্র্যান্ডের, সবগুলো হলো আপনার এক্সক্লুসিভ শোরুম, অথেন্টিক শোরুম। আপনার অনেকে আপনার দেখবেন, দেখার একটা দিবার একটা দেখবেন, অনেক ভিডিওতে দেখা যায় এত % ডিসকাউন্ট, কিন্তু ভিডিও ঢুকলে দেখা যায় কোনো ডিসকাউন্ট, অল্প ডিসকাউন্ট, মানে বলে একটা দেয়ার একটা। হ্যাঁ, আবার অনেক সময় দেখা যায় প্রোডাক্টে আপনার এত ডিসকাউন্ট দিচ্ছে যে প্রোডাক্ট ভ্যারাল থাকতে পারে। আচ্ছা আচ্ছা, তো আপনার দেখে শুনে বুঝে প্রোডাক্ট নেবেন। আর অনেকে দেখবেন আপনার রেট বেশি লিখে
ডিসকাউন্ট বেশি দেয়। আপনি www.marcel.com বা www.waltonbd.com আপনি ওয়েবসাইটে ঢুকে যে রেট ওইখান থেকে ডিসকাউন্ট আমাদের নিয়ে নেবেন। আপনি যাচাই করবেন যে কত রেট, সেটাই অনলাইনে ওয়েবসাইট ঢুকে ওইখান থেকে ডিসকাউন্ট দিয়ে আমাদের প্রোডাক্ট নেবেন। আপনি যেখান থেকে নেন আপনি অরিজিনাল রেট জেনে নেবেন, এটা অনুরোধ রইল। অরিজিনাল রেটটা জেনে আপনি প্রোডাক্ট নেবেন, ঠকবেন না। আর আপনি ভিডিও দেখছেন সারা রেট মনে করেন এখানে 1,13,990, তার আরো রেট বাড়ায় আরো ডিসকাউন্ট দিয়ে দিল, তার লাভ হলো কি? লাভ হলো না। সেটাই আপনি দেখে শুনে বুঝে নেবেন। আর আমরা ইনশাল্লাহ কারোর সাথে আমরা ওই মানে রেট নিয়ে বা প্রোডাক্ট নিয়ে কোনো 6, 9 বা তাল বানা কোনো মিশাল আমরা করি না, সুযোগ নেই। হ্যাঁ, কোনো সুযোগ নেই, কারণ আমাদের আমাদের এখানে 4টা শোরুম, 4টা ভ্যান, আমরা সব শোরুমে আমি সীমিত প্রফিট করে সেল করছি। ওকে, তো আজকে আমরা শেষ করে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।